আজকে আলোচনা করব সর্দি কাশি গলার সমস্যা নিয়ে। সর্দিতে কি করবেন? এটা আমাদের প্রায় কমন একটা সমস্যা। ঠান্ডা বাতাস লেগে বা ভাইরাল এর কারণে সর্দি হয়ে থাকে আমাদের। সর্দি হলে প্রথমেই যা করবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে খাঁটি সরিষার তেল হাতে নিয়ে নিঃশ্বাসের সঙ্গে টানুন। নাভিতে, পায়ের তলায় ও মাথার তালুতে মালিশ করুন। এছাড়া কালো জিরার তেলে বেশ ঝাঁজ থাকে। কালো জিরার তেল না পেলে একটি রুমাল বা কাপড়ে সামান্য কালো জিরা নিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে নাক দিয়ে টানুন। 3. ঘি হালকা গরম করে নাক দিয়ে শুকতে পারেন। 4. রাতের খাবারের সাথে রসুন খেতে পারেন। ঝাঁঝালো কাঁচা পেঁয়াজ খুবই উপকারী। 5. পুদিনা পাতা, তুলসী পাতা, কাঁচা আদা, মধু মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। এবার যদি শুধু কাশি হয় অথবা সর্দি কাশি একই সাথে হয়, তাহলে কি করবেন? কাশি হলে বারবার হালকা গরম পানি পান করুন। যদি আপনার ধূমপানের অভ্যাস থাকে, ছেড়ে দিন। তামাক কাশিকে আরও শক্তিশালী করে। সবসময় উষ্ণ থাকুন, যেহেতু ঠান্ডা কাশির একটি উপলক্ষ, তাই কাশি হলে উষ্ণ থাকবেন। কাশি হলে গরম পানি দিয়ে গোসল করুন। এটা শরীরের ইন্দ্রিয়সমূহ থেকে কাশির জীবাণুগুলো বের করে দেবে। সাথে সাথে খেতে পারেন দুধ 1 গ্লাস গরম, 1 চামচ হলুদ গুঁড়া মিশায়ে খেতে পারেন। এছাড়া পারেন আদা গরম পানি অথবা চায়ের সাথে মিশিয়ে বারবার খেতে পারেন। 3. লেবু 1 গ্লাস গরম পানিতে 2 চামচ মধু ও 1 চামচ লেবুর রস মিশিয়ে খেলেও সর্দি দূর হয়। অথবা 1 গ্লাস পানিতে 1 চামচ গোলমরিচের গুঁড়া ও 1 চামচ মধু মিশিয়ে কুসুম পানি দিনে 2 বার করে খেতে পারেন। 4. তুলসী পাতা ও আদা 1 কাপ পানিতে কয়েকটা তুলসী পাতা, আদা কুচি ফেলে দিয়ে যখন ফুটাতে থাকবেন, পানি যখন অর্ধেক হয়ে যাবে তখন সেটা দিনে 2 বার করে পান করেন। রসুন, এটা খুব উপকারী। 4-5 কোয়া রসুন ঘিতে ভেজে নিয়ে গরম খেতে পারেন। এবার ভাপ নিতে পারেন। কান, গলা, মাথা ঢেকে ফেলুন বড় চাদর দিয়ে। মাথার চাদরের ঘোড়া টোপে নিজেকে রেখে গরম জলে ভাপ নিলে আপনার পোস্ট নেজাল ড্রিপিং কমবে, ফলে কাশি তো কমতে বাধ্য। আপেল সিডার ভিনেগার গলার মিউকাসকে ভাঙতে, ব্যাকটেরিয়ার আক্রমণ ঠেকাতে এটা খুব উপকারী। একটু উষ্ণ পানিতে 2 চামচ আপেল সিডার দিয়ে খেয়ে ফেলুন। বাসক পাতার রস, এটা সর্দি কাশির হচ্ছে মহা ঔষধ। দিনে 2-3 বার খেতে পারেন 1 চামচ করে। রোগ হিসেবে কাশিকে মোটেও ছোট করে দেখবেন না, কেননা এটা হাঁপানি, যক্ষা, কণ্ঠনালী ক্যান্সারের পূর্ব লক্ষণ হতে পারে। এবার কাশি দিলে গলার সমস্যা কাশতে কাশতে হয়েই যায়, গলায় ব্যথা হয় বা ভয়েস ভেঙে যায়। এক্ষেত্রে গরম পানিতে সামান্য মধু, লেবুর রস আর আদার রসের মিলায়ে গলা ব্যথায় খেতে পারেন। যষ্টি মধু, এটা খুব উপকারী। আপনি যষ্টি মধু 2 টেবিল চামচ এবং একটু গরম পানি সাথে মিশিয়ে চুলার উপরে রাখেন। এরপর গরম করে চায়ের মতো করে দিনে 2 বার খান। লবণ পানি দিয়ে গার্গল করা, কাশি দূর করতে এটা অনেক জনপ্রিয় এবং প্রাচীন পদ্ধতি। লবণ পানি দিয়ে গার্গল করেন 15 সেকেন্ড, প্রত্যেকবার 15 সেকেন্ড, দিনে 3 বার করে করবেন। দারুচিনি গলা ব্যথা, ঠান্ডা, কফ সারাতে দারুচিনি খুব উপকারী। 1 চামচ দারুচিনির গুঁড়ার মধুর সাথে মিশিয়ে দিনে 2-3 বার খান,
কমে যাবে। মাথা ব্যথা থাকলেও কমবে, সাইনাসের সমস্যা খুব ভালো কাজ করবে। মরিচ চা, এই গোলমরিচ খুব উপকারী, এটা খেতে পারেন। লবঙ্গ চিবিয়ে অথবা গরম পানিতে দিয়ে খেতে পারেন, এটাতেও গলা ব্যথা, গলা বসে যাওয়া এগুলো কমবে। এছাড়া প্রাথমিকভাবে না কমলে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের অধীনে হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। 2-1 দিনে যদি ঘরোয়া চিকিৎসায় ভালো না হয়, নিরাপদে ইনশাল্লাহ সুন্দরভাবে সুস্থ হবেন। আপনারা ইকবাল মডার্ন হোমিও হল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমরা প্রায় মাঝে মধ্যেই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।